দাঁড়ালে বাড়িতে গিয়ে তো পড়বে কি 4800 টাকা কুইন্টাল, 4800 রুপিয়া কুইন্টাল। ঠিক আছে, এটা 7700 টাকা কুইন্টাল। 7700 কুইন্টাল কি ছোট দানা না বড়? এই 7600 টাকা কুইন্টাল। ছোট 7600 600 টাকা ছোট ছোট দানা, ছোট ডিলাক্স। 1 কিলো ধান দাও, 1 কিলো ধান দাও। এটা হচ্ছে 5600 টাকা কুইন্টাল। 5600 বিহার, বিহার আসাম। 1 কিলো ধান দাও না। বড় দানা, বড় দানা, বড় দানা, বড় দানাটা কোথায়? বড় সাদা। क्या कर रहे हैं आप? किसको क्या दे रहा है? अरे इनको 10 मिनट खड़ा कर रखिए, अपना आदमी है। এটা পড়বে হচ্ছে 7400 টাকা কুইন্টাল। 7400 বিগ ডিলাক্স। বিগ ডিলাক্স। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাকে একটুখানি 2 মিনিট দাঁড়া, তাড়াতাড়ি করলে একটু আগেই দেখতে হবে আমাকে। বাজরা, বাজরা 3500 টাকা কুইন্টাল। 3500। 35 মাইলো, মাইলো তাই। কাটিং এটা হচ্ছে 3200 টাকা কুইন্টাল। 3200 রুপিয়া কুইন্টাল। ঠিক আছে। সান ভালো আছে। এটা হচ্ছে 3400 টাকা কুইন্টাল। 400 রুপিয়া কুইন্টাল। সান, সান এটা হচ্ছে 9000 টাকা কুইন্টাল। 9000 রুপিয়া কুইন্টাল। 9000 টাকা কুইন্টাল। ঠিক আছে। 220 পাল্লা। এটা হচ্ছে 11000 টাকা কুইন্টাল। 11000 রুপিয়া কুইন্টাল। ঠিক আছে। কুসুম, কুসুম 6200 টাকা কুইন্টাল। 6200। ঠিক আছে। ব্যাস, আর কিছু নেই। আর নম্বর বলে দিই। 9883925873। আর একটা নাম্বার 8145998696। দুটো নাম্বার। হাটকা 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 988 হাটকাটা 4900 টাকা কুইন্টাল। 4900। মাইলো 3500। 3500। সুয়েন্দুর দোকান। আর দানার কি রেট চলছে এখন? অন্ধ্র পাল্লা 250 টাকা পাল্লা। সাদা দানা, সাদা দানা 400 টাকা পাল্লা। 400 রুপিয়া পাল্লা। বড় না ছোট? বড়টা। বড়টা। ছোটটা 425 টাকা পাল্লা। 425 টাকা পাল্লা। আর আসাম আছে নাকি? আসাম বিহার? আসাম নেই, আসাম মাল খুব খারাপ হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর হাটকা কত পাল্লা? হাটকা পাল্লাও 400 টাকা। 250 টাকা। আর বাজরা? বাজরা 200 টাকা পাল্লা। বাজরা 200 টাকা পাল্লা। আর ক্যানারি কত? ক্যানারি 200 টাকা কিলো। 200 টাকা কিলো। ব্ল্যাক সিড? ব্ল্যাক সিড 130 টাকা কিলো। 130 টাকা কিলো। আর মিলেট কত করে? ব্ল্যাক মিলেট 220। 220। 200। বেশি নিলে দাম কমবে। হ্যাঁ। আর ভুট্টা? ভুট্টা 40 টাকা। 40 টাকা কেজি। আর পাল্লা? 200 টাকা পাল্লা। 200 টাকা পাল্লা। আর মাইলো? 200 টাকা পাল্লা। আচ্ছা। কুসুম? কুসুম আছে 3500 টাকা পাল্লা। হ্যাঁ, 3500 টাকা। এই 350 টাকা পাল্লা। 350 টাকা পাল্লা। আর সান? 95 টাকা কিলো। 95 কেজি। পাল্লা নিলে একটু কমবে না? পাল্লা নিলে একটু কমবে। আর মিক্স দানা কত পায়রার? পায়রা মিক্স 220 টাকা পাল্লা। 220 টাকা পাল্লা। আচ্ছা, নম্বরটা বলে দাও। নাম্বার হচ্ছে 9830 9830 110 110 আর হাট সংক্রান্ত কোনো ব্যবসায়ী যদি বুঝতে চায় আমার সাথে যোগাযোগ করবে আমার এই নাম্বারে রাত্রি 8:30টার পরে, 8:30 থেকে 10:30টার মধ্যে। আর কুকুর আর দানা ফুল হয়ে গেছে, এই জন্য কেউ ফোন করবেন না। আচ্ছা।